So students, welcome to my channel. Today I will discuss the answers to the activities of lesson 9. I will go with my father, A-ploughing, written by Joseph Campbell of class 6. প্রিয় ছাত্ররা, আজ আমি তোমাদের ক্লাস 6 এর lesson 9 I will go with my father A-ploughing এই কবিতাটি যেটি লিখেছেন জোসেফ ক্যাম্পবেল, এই কবিতার অ্যাক্টিভিটির উত্তরগুলো নিয়ে আলোচনা করব। অ্যাক্টিভিটি 1. চুজ দ্য কারেক্ট আনসার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভস অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস। অর্থাৎ প্রদত্ত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। A. The child will go with his father to the dash for ploughing. শিশুটি যাবে তার বাবার সাথে কোথায়, সেটা আমাদেরকে বলতে হবে টু দ্য ড্যাশ ফর প্লাউইং, অর্থাৎ চাষ করতে বা চাষের জন্য, ঠিক আছে, বা লাঙল করতে। এবার অল্টারনেটিভগুলো দেখে নাও। ফিল্ড অর্থাৎ খেতে বা মাঠে, সি সমুদ্রে, হিলস অর্থাৎ পাহাড়ে। তাহলে এই শূন্যস্থানে যে সঠিক উত্তরটি হবে সেটি হবে দেখো ফিল্ড অর্থাৎ খেতে। অর্থাৎ শিশুটি তার বাবার সাথে যাবে জমিতে বা মাঠে চাষ করতে, ঠিক আছে। বি. দ্য চাইল্ড উইল সিং টু দ্য হর্সেস অ্যালং উইথ দ্য ড্যাশ। অর্থাৎ শিশুটি গান গাইবে বা আমরা বলতে পারি গান গেয়ে শোনাবে ঘোড়াদেরকে অ্যালং উইথ দ্য ড্যাশ, অর্থাৎ কার সাথে সাথে। এখানে আমাদের দেখো তিনটি বিকল্প উত্তর দেওয়া আছে। লার্ক অর্থাৎ ভরত পাখির সঙ্গে, রেন অর্থাৎ রেন পাখির সাথে বা একটা ক্ষুদ্র গায়ক পাখির সাথে যার নাম রেন, এবং হচ্ছে গাল অর্থাৎ গাংচিলের সাথে। তাহলে এই শূন্যস্থানে সঠিক উত্তরটি কি বসাবো আমরা দেখো, লার্ক অর্থাৎ ভরত পাখি। তাহলে শিশুটি ঘোড়াদেরকে গান গেয়ে শোনাবে ভরত পাখির সাথে সাথে। সি. দ্য ফাদার সিংস দ্য সিড সং হোয়াইল ড্যাশ। অর্থাৎ বাবা গান গাইবে বীজ বপনের গান যখন। এই শূন্যস্থানে যে উত্তরটি আমরা বসাবো সেটি আমাদের অল্টারনেটিভ হিসেবে দেওয়া আছে দেখো, রিপিং অর্থাৎ ফসল কর্তনের সময়, সোয়িং অর্থাৎ বীজ বপনের সময়, হারভেস্টিং অর্থাৎ শস্য সংগ্রহের সময়, ঠিক আছে। তাহলে এই শূন্যস্থানে যে সঠিক উত্তরটি বসবে সেটি হচ্ছে দেখো সোয়িং অর্থাৎ বীজ বপনের সময়। অর্থাৎ বাবা গান গাইবেন বীজ বপনের গান যখন তিনি বীজ বপন করবেন বা বীজ বপন করতে করতে বাবা সিড সং বা বীজ বপনের গান গাইবেন, ঠিক আছে। ডি. রিপিং উইল বি ডান by the father when the field is dash. অর্থাৎ ফসল কর্তনের বা ফসল কাটার কাজটি বাবা করবেন যখন ফিল্ড অর্থাৎ মাঠ বা ক্ষেতটি হবে ড্যাশ। এখানে অল্টারনেটিভ দেওয়া আছে দেখো, রেড অর্থাৎ লাল, ব্রাউন অর্থাৎ বাদামি, গ্রিন অর্থাৎ সবুজ। তাহলে এখানে সঠিক উত্তরটি কী হবে দেখো, সঠিক উত্তরটি হবে ব্রাউন বাদামি, ঠিক আছে। তাহলে বাবা ফসল কাটার কাজ করবে যখন জমির রং হবে বাদামি, ঠিক আছে। অ্যাক্টিভিটি 2. কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট। পাঠ্যাংশ থেকে তথ্য নিয়ে নিচের বাক্যগুলি পূরণ করো। A.
ড্যাশ উইল কাম ফ্লকিং আফটার দ্য চাইল্ড। শূন্যস্থানে যে ইনফরমেশন আমরা টেক্সট থেকে নিয়ে বসাবো সেটি হচ্ছে দেখো দ্য রুকস, দ্য ক্রোজ অ্যান্ড দ্য সি গাল। ঠিক আছে, তাহলে দ্য রুকস, দ্য ক্রোজ অ্যান্ড দ্য সি গাল উইল কাম ফ্লকিং আফটার দ্য চাইল্ড, অর্থাৎ দাঁড়কাক, কাক আর শঙ্খচিল দল বেঁধে ছেলেটির পিছু পিছু আসবে। ঠিক আছে। বি, দ্য প্লাউ সং উইল ড্যাশ। এই শূন্যস্থানে যে ইনফরমেশন আমরা বসাবো সেটি হচ্ছে দেখো ব্লেস দ্য ক্লিভিং শেয়ার, বা এইভাবে উত্তরটা করা যায় অল্টারনেটিভলি। দেখো বি সাং বাই দ্য চাইল্ডস ফাদার, অর্থাৎ দ্য প্লাউ সং উইল ব্লেস দ্য ক্লিভিং শেয়ার, লাঙল চাষের গান দুভাগ হয়ে যাওয়া মাটিকে ধন্য করে তুলবে। আরেকটি উত্তর আছে দেখো দ্য প্লাউ সং উইল বি সাং বাই দ্য চাইল্ডস ফাদার, অর্থাৎ লাঙল চাষ বা মাটি চাষের গান গাইবে শিশুটির বাবা। ঠিক আছে। সি, দ্য চাইল্ড উইল গো ড্যাশ ফর শোয়িং। ঠিক আছে, তাহলে এই শূন্যস্থানে যে ইনফরমেশন আমরা বসাবো সেটি হচ্ছে দেখো উইথ হিজ ফাদার টু দ্য রেড ফিল্ড। ঠিক আছে, তাহলে দ্য চাইল্ড উইল গো উইথ হিজ ফাদার টু দ্য রেড ফিল্ড ফর শোয়িং। শিশুটি তার বাবার সাথে যাবে লাল মাটির ক্ষেতে বীজ বপনের জন্য বা বীজ বুনতে। ঠিক আছে। ডি, দ্য রিভার্স আর ট্যান ফেস্ট বিকজ ড্যাশ। এই শূন্যস্থানে যে ইনফরমেশন আমরা বসাবো সেটি হচ্ছে দেখো অফ দ্য হিট অফ দ্য সান, অথবা আমরা এখানে আরেকটা অল্টারনেটিভ উত্তর বসাতে পারি, সেটা হচ্ছে দেখো দে ওয়ার্ক আন্ডার দ্য হিট অফ দ্য সান। ঠিক আছে। ফসল কাটিয়েদের বা ফসল কর্তনকারীদের মুখমণ্ডল রোদে পোড়া সূর্যের উত্তাপের কারণে, অথবা আমরা বলতে পারি কারণ তারা সূর্যের উত্তাপের মধ্যে কাজ করছিল বলে। অ্যাক্টিভিটি 3, আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন। নিচের প্রশ্নটির উত্তর দাও। হোয়াই উইল দ্য ফাদার অ্যান্ড দ্য চাইল্ড সিং হোয়াইল প্লাউইং, শোয়িং অ্যান্ড রিপিং? কেন শিশুটির বাবা লাঙল চাষ, বীজ বপন এবং ফসল কাটার সময় গান গাইবে? উত্তরটা দেখে নাও। দ্য ফাদার অ্যান্ড দ্য চাইল্ড উইল সিং while plowing, sowing and reaping because it gives them pleasure of harvesting in the end. শিশুটির বাবা এবং শিশুটি লাঙল চাষ, বীজ বপন এবং ফসল কাটার সময় গান গাইবে, কারণ সবশেষে ফসল সংগ্রহের সময় এটা তাদেরকে আনন্দ দেবে। অ্যাক্টিভিটি 4, fill in the chart with information from the text. পাঠ্যাংশ থেকে তথ্য নিয়ে ছকটি পূরণ করো। ছকটির দুটো কলাম আছে দেখো। বাম দিকের কলামের হেডিং দেখো নেমস অফ বার্ডস, অর্থাৎ পাখিদের নাম, এবং ডান দিকের কলামের হেডিং রয়েছে দেখো অ্যাকশনস, অর্থাৎ কাজ। ঠিক আছে, তাহলে অ্যাকশনসের ঘরে প্রথমে দেওয়া আছে দেখো ফ্লকিং, অর্থাৎ দল বেঁধে আসা। তাহলে বাঁ দিকের কলামের এর ঘরে নেমস অফ বার্ডস, অর্থাৎ কোন কোন পাখিগুলো ফ্লকিং অর্থাৎ দল বেঁধে আসে সেগুলোর নাম আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখব দেখো রুকস, ক্রোজ অ্যান্ড সিগাল, অর্থাৎ দাঁড়কাক, কাক এবং গাংচিল। ঠিক আছে। অ্যাকসেন্টসের ঘরে সেকেন্ডে দেওয়া আছে দেখো 2 নম্বর কি দেওয়া আছে ব্লকিং, অর্থাৎ অবরোধ সৃষ্টি করা, বাধা দেওয়া, বা আমরা বলতে পারি কিছুটা পায়ে পায়ে ঘোরা। তাহলে বাম দিকের কলামে নেমস অফ বার্ডসের ঘরে আমরা কি লিখব দেখো রুকস, ক্রোজ, স্টার্লিং অ্যান্ড
গিজ, ঠিক আছে? অর্থাৎ দাঁড়কাক, কাক, স্টার্লিং অর্থাৎ শালিক এবং গিজ অর্থাৎ আমরা বলতে পারি রাজহাঁসের দল। সি নেমস অফ বার্ডসটা আমরা পরে লিখছি। অ্যাকসেন্টসটা দেখে নাও। সিঙ্গিং অর্থাৎ গান গাইবে, ঠিক আছে, বা গান গাওয়া। তাহলে নেমস অফ বার্ডস অর্থাৎ পাখিদের নামগুলো লিখতে হবে, কারা কারা গান গায়। এখানে আমরা লিখব, দেখো, লার্ক, ফিঞ্চ অ্যান্ড রেন অর্থাৎ ভরত পাখি, ফিঞ্চ এবং হচ্ছে রেন, ঠিক আছে? অ্যাক্টিভিটি 5, আনসার দ্য ফলোয়িং কোশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্সেস। সম্পূর্ণ বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এ, হোয়াট আর দ্য 3 স্টেজেস অফ ফার্মিং? চাষবাসের 3টি ধাপ বা পর্যায় কি কি, ঠিক আছে? তাহলে উত্তরটা দেখে নাও। দ্য 3 স্টেজেস অফ ফার্মিং আর প্লাউইং, সোয়িং অ্যান্ড রিপিং অর হারভেস্টিং, ঠিক আছে? তাহলে চাষাবাদের 3টি ধাপ বা পর্যায় হলো প্লাউইং অর্থাৎ লাঙল চাষ, সোয়িং অর্থাৎ বীজ বপন এবং রিপিং অর হারভেস্টিং অর্থাৎ ফসল কর্তন বা ফসল কাটা বা সংগ্রহ, ঠিক আছে? বি, হোয়াট আর দ্য ডিফারেন্ট কালার্স অফ দ্য ফিল্ড অ্যাট ডিফারেন্ট স্টেজেস অফ ফার্মিং? চাষ করার বিভিন্ন ধাপে বা বিভিন্ন পর্যায়ে জমির বিভিন্ন রঙগুলি কি কি, ঠিক আছে? তাহলে উত্তরটা দেখে নাও। দ্য ডিফারেন্ট কালার্স অফ দ্য ফিল্ড অ্যাট ডিফারেন্ট স্টেজেস অফ ফার্মিং আর গ্রিন, রেড অ্যান্ড ব্রাউন, ঠিক আছে? তাহলে চাষ করার বিভিন্ন ধাপের বা বিভিন্ন ধাপে জমির বিভিন্ন রঙগুলি হলো সবুজ, লাল এবং বাদামি, ঠিক আছে? সি, হোয়াট সং ডু দ্য ওয়াইজ মেন নো? অর্থাৎ জ্ঞানী মানুষেরা বা জ্ঞানী লোকেরা কি গান জানেন? উত্তরটা দেখে নাও। দ্য ওয়াইজ মেন নো দ্য সিড সং দ্যাট দ্য চাইল্ডস ফাদার সিংস। জ্ঞানী মানুষেরা সেই বীজ বোনার গান জানেন যা বাচ্চাটির বা শিশুটির বাবা গায়। ডি, অ্যাট হোয়াট স্টেজ অফ ফার্মিং ইজ দ্য সাইদ রিকোয়ার্ড? চাষের কোন পর্যায়ে বা কোন ধাপে কাস্তের প্রয়োজন হয়? উত্তরটা দেখে নাও। অ্যাট দ্য ফাইনাল স্টেজ অফ রিপিং দ্য ক্রপস সাইদ ইজ রিকোয়ার্ড। অথবা এটাকে আমরা একটু ঘুরিয়ে বলতে পারি, দ্য সাইদ ইজ রিকোয়ার্ড অ্যাট দ্য ফাইনাল স্টেজ অফ রিপিং দ্য ক্রপস। অর্থাৎ চাষের শেষ পর্যায়ে ফসল কাটতে কাস্তের প্রয়োজন হয়। অ্যাক্টিভিটি 6A, fill in the blanks with suitable articles and prepositions। অর্থাৎ উপযুক্ত আর্টিকেল এবং প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করো। উই ওয়েন্ট ড্যাশ দ্য পার্ক অ্যান্ড হ্যাড ড্যাশ পিকনিক। অর্থাৎ এখানে আমরা দেখো কিভাবে আর্টিকেল এবং প্রিপোজিশন বসাচ্ছি। উই ওয়েন্ট টু দ্য পার্ক অ্যান্ড হ্যাড আ পিকনিক অর্থাৎ আমরা পার্কে গিয়েছিলাম এবং সেখানে বনভোজন করেছিলাম। আই প্লেড ড্যাশ আ স্লাইড অ্যান্ড হ্যাড ড্যাশ চকোলেট। অর্থাৎ দেখো এখানে আই প্লেড উইথ আ স্লাইড, আমি স্লাইড নিয়ে খেলা করেছিলাম। অর্থাৎ তোমরা পার্কে দেখেছো স্লাইড অর্থাৎ যেখান থেকে তোমরা গরান খাও, এবং হ্যাড আ চকোলেট এবং একটি চকলেটও খেয়েছিলাম। দেন উই টুক আ ওয়াক, তারপর আমরা একটু হেঁটেছিলাম। অ্যাক্টিভিটি 6B, আইডেন্টিফাই দ্য টাইপস অফ সেন্টেন্সেস গিভেন বিলো। নিচে দেওয়া বাক্যগুলি কি ধরনের বাক্য নির্ণয় করো বা শনাক্ত করো। সেন্টেন্স 1, ক্যান উই গো দেয়ার? আমরা কি সেখানে যেতে পারি?
দেখো এই সেন্টেন্সটির মাধ্যমে কিছু প্রশ্ন করা হচ্ছে বা জিজ্ঞাসা করা হচ্ছে, ঠিক আছে? তাই এই ধরনের সেন্টেন্সকে আমরা কি বলি? ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। তাই এটাকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসাবে আইডেন্টিফাই করলাম। সেন্টেন্স 2, হোয়াট ফান দে হ্যাড, কি মজাই না হলো তাদের। এই সেন্টেন্সটি দেখো, এই সেন্টেন্সটির শেষে একটি চিহ্ন দেওয়া আছে। দেখো এই চিহ্নটাকে বলা হয় নোট অফ এক্সক্লামেশন, অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন, ঠিক আছে? এই ধরনের চিহ্ন যে বাক্যের শেষে থাকবে সে বাক্যটি সাধারণত কোনো ইমোশন, অর্থাৎ কোনো আবেগ, যেমন কোনো হতাশা, আনন্দ, উচ্ছ্বাস, বেদনা, বিস্ময় ইত্যাদি প্রকাশ করে, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সটাকে আমরা কি বলবো? এক্সক্লামেটরি সেন্টেন্স, ঠিক আছে, বা আবেগসূচক বাক্য। 3, শি ওয়াজ নট ওয়েল, অর্থাৎ তার শরীর ভালো ছিল না। এই সেন্টেন্সটি দেখো, এই সেন্টেন্সটির মধ্যে একটা সাধারণভাবে কোনো কিছু বলা হচ্ছে, ঠিক আছে, কোনো কিছু স্টেট করা হচ্ছে, বিবৃত করা হচ্ছে। তাই এই ধরনের সেন্টেন্সকে আমরা কি বলি? অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ বিবৃতিমূলক বাক্য, ঠিক আছে? আর 4 নম্বর দেখো, সিট ডাউন, বসো। অর্থাৎ এখানে এই সেন্টেন্সের মাধ্যমে সাধারণত কোনো রিকোয়েস্ট, অর্ডার বা অ্যাডভাইস দেওয়া হয়। তাই এই ধরনের সেন্টেন্সকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি বা অনুজ্ঞাসূচক বাক্য বলা হয়। তাই এই বাক্যটিতেও সিট ডাউন অর্থাৎ বসো, এখানে রিকোয়েস্ট হতে পারে বা কমান্ডও হতে পারে, অ্যাডভাইস হতে পারে। তাই এই ধরনের বাক্যকে আমরা কি বলবো? না ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? অ্যাক্টিভিটি 7A, find the synonyms of the following words or expressions from the poem. নিম্নলিখিত শব্দ বা শব্দগুচ্ছগুলির সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে বার করো। 1, গ্যাদারিং ইন আ গ্রুপ, অর্থাৎ দল বেঁধে জড়ো হওয়া বা আসা। তাহলে কবিতা থেকে যে একই মানের যে শব্দটি আমরা এখানে বসাতে পারি সেটি হচ্ছে দেখো ফ্লকিং, যার মানে হলো দল বেঁধে আসা, ঠিক আছে? 2 নম্বর দেখো নট ফুলিশ, অর্থাৎ মূর্খ নয় বা বোকা নয় এমন। এর সিনোনিম যেটা আমরা পোয়েম থেকে খুঁজে বের করতে পারবো সেটি হচ্ছে দেখো ওয়াইজ, জ্ঞানী, ঠিক আছে, তার মানে বোকা নয় এমন। 3, পার্সনস হু প্ল্যান্ট সিডস, অর্থাৎ ব্যক্তিরা যারা বীজ বপন করে তাদেরকে আমরা কি বলবো? এটা যদি আমরা পোয়েম থেকে এর সিনোনিম খুঁজে বের করি তাহলে সেটা হবে দেখো সোয়ার্স, অর্থাৎ বীজ বপনকারী। 4, থিং ইউজড টু রিপ কর্ন, অর্থাৎ জিনিস যেটা শস্য কাটার জন্য ব্যবহার করা হয়। তাহলে আমরা কবিতা থেকে এর সিনোনিম খুঁজে বের করলে যেটা পাবো সেটি হচ্ছে দেখো সাইদ, অর্থাৎ কাস্তে, কাস্তে দিয়ে ফসল বা শস্য কাটা হয়, ঠিক আছে? অ্যাক্টিভিটি 7B, ম্যাচ দ্য ফলোয়িং ওয়ার্ডস ইন কলাম A উইথ দেয়ার অপোজিটস ইন কলাম B। নিচে দেওয়া এ কালামের বা এ সারির শব্দগুলির সাথে বি কালামে তাদের বিপরীত শব্দগুলির সাথে মেলাও, ঠিক আছে? তাহলে কালাম এতে দেখো কি কি আছে? পেশেন্ট, অর্থাৎ ধৈর্যশীল। 2 আছে, 2 নম্বরে আছে ওয়াইজ, জ্ঞানী। 3 নম্বরে আছে দেখো স্লো, অর্থাৎ মন্থর বা ধীর গতি। 4 নম্বরে আছে জয়েজ, অর্থাৎ আনন্দ। এই শব্দগুলিরই বিপরীত শব্দ
কলাম বিতে দেওয়া আছে। ঠিক আছে, আমরা একটা একটা করে সমাধান করব। দেখো, সরোজ অর্থাৎ দুঃখ, তাহলে এর বিপরীত শব্দ কি হবে বা এর অপোজিট ওয়ার্ড যেটা কলাম এতে আছে সেটি হচ্ছে কি হবে? দেখো, সেটি হবে জয়েস অর্থাৎ আনন্দ। ঠিক আছে, তাহলে আমরা সরোজ এর ডান দিকে লিখব আমরা ফর জয়েস। ঠিক আছে, বি কালামের নেক্সট ওয়ার্ড দেখো ফাস্ট অর্থাৎ দ্রুতগামী, তাহলে এ কালামে এর যে বিপরীত শব্দ বা অপোজিট ওয়ার্ডটি হবে সেটি হচ্ছে কি হবে? দেখো, থার্ডে যে ওয়ার্ডটি আছে দেখো স্লো। ঠিক আছে, অর্থাৎ মন্থর বা ধীর, তাহলে আমরা ফার্স্টের ডান দিকে লিখব 3 স্লো। ঠিক আছে, নেক্সট ওয়ার্ড দেখো বি কালামের ইমপেশেন্ট অর্থাৎ অধৈর্যশীল বা অধৈর্য, তাহলে এর সঙ্গে কালাম এর যে ওয়ার্ডটি অপোজিট হবে ইন মিনিং সেটি হচ্ছে দেখো 1 নম্বর পেশেন্ট। ঠিক আছে, তাহলে আমরা ইমপেশেন্টের ডান দিকে লিখব 1 পেশেন্ট। নেক্সট বি কালামের শেষ ওয়ার্ড দেখো আনওয়াইজ অর্থাৎ বোকা। ঠিক আছে, তাহলে এর সঙ্গে কালাম এর যে ওয়ার্ডটি অপোজিট হবে ইন মিনিং সেটি হচ্ছে দেখো টু ওয়াইজ, তাহলে আমরা আনওয়াইজের পাশে লিখব টু ওয়াইজ। ঠিক আছে, অ্যাক্টিভিটি 8A, রাইট আ স্টোরি ইন অ্যাবাউট 60 ওয়ার্ডস বেসড অন দ্য ফলোয়িং হিন্টস। নিচের ইঙ্গিতগুলি ব্যবহার করে আনুমানিক বা প্রায় 60টি শব্দের মধ্যে একটি গল্প লেখো। হিন্টসগুলো একটু দেখে নাও। অ্যান্ড ওল্ড ফার্মার কলস হিজ লেজি সন্স, অর্থাৎ এক বৃদ্ধ চাষি তার অলস সন্তানদের বা পুত্রদের ডাকলেন। আস্কস দেম টু ডিগ আপ ট্রেজার স্টোরড ইন দ্য ফিল্ড, মাটির নিচে জমানো সম্পদ তাদেরকে খুঁড়ে বের করতে বললেন। সন্স ডিগ আপ ফিল্ড বাট ফাইন্ড নো ট্রেজার, ছেলেরা মাটি খুঁড়ে ফেলল কিন্তু কোনো সম্পদ খুঁজে পেল না। ফার্মার আস্কস দেম টু সো সিডস, চাষি তাদেরকে সেখানে বীজ বপন করতে বললেন। আ রিচ হারভেস্ট, অর্থাৎ প্রচুর বা উৎকৃষ্ট ফসল হলো। সন্স আন্ডারস্ট্যান্ড দ্য ভ্যালু অফ হার্ড ওয়ার্ক, ছেলেরা তখন কঠোর পরিশ্রমের মূল্য বুঝতে পারল। এই হিন্টসগুলোর উপর ভিত্তি করেই আমি এখানে একটি ছোট্ট গল্প লিখেছি, তোমরা তোমাদের মতো চেষ্টা করতে পারো। ঠিক আছে, দেখো, প্রথমে একটি হেডিং দিয়ে দেবে গল্পটির, আ ফার্মার অ্যান্ড হিজ আইডল সন্স, একটি কৃষক এবং তার অলস পুত্ররা। ঠিক আছে, এবার গল্পটা দেখো। ওয়ান্স দেয়ার লিভড আ ফার্মার ইন আ ভিলেজ, অর্থাৎ একদা একটি গ্রামে এক কৃষক বসবাস করত। হিজ সন্স ওয়ার লেজি, তার ছেলেরা ছিল অলস। ওয়ান ডে দ্য ফার্মার কল্ড হিজ সন্স অ্যান্ড সেড দ্যাট হি হ্যাড স্টোরড সাম ট্রেজার ইন দ্য ফিল্ড, একদিন চাষি তার ছেলেদের ডাকল এবং বলল যে সে জমিতে কিছু সম্পদ জমা করে রেখেছে। হি আস্কড দেম টু ডিগ আপ দ্য সয়েল, সে তাদেরকে মাটিটি খুঁড়তে বলল। দ্য সন্স ডিড সো বাট ফাউন্ড নো ট্রেজার দেয়ার, অর্থাৎ ছেলেরা তাই করলো, অর্থাৎ খুঁড়ল কিন্তু সেখানে কোনো সম্পদ পেল না। দেন দ্য ফার্মার আস্কড হিজ সন্স টু শো সিডস ইন দ্য ডাগ আপ সয়েল, তখন চাষি তার ছেলেদের বলল যে ওই খোঁড়া মাটিতে বীজ বপন করতে। আফটার সাম টাইম দে হ্যাড আ রিচ হারভেস্ট, কিছু সময় পরে তারা বেশ উৎকৃষ্ট ফসল
সংগ্রহ করলো বা পেল। দ্য সানস আন্ডারস্টুড দ্য ভ্যালু অফ হার্ড ওয়ার্ক। ছেলেরা কঠোর পরিশ্রমের মূল্য বুঝতে পারল। আফটার দেন দে ওয়ার লেজি নো মোর। অর্থাৎ তারপর থেকে তারা আর অলস ছিল না। অ্যাক্টিভিটি 8B, write a short paragraph in about 60 words describing your favorite season. তোমার প্রিয় ঋতুকে বর্ণনা করে প্রায় 60 শব্দের মধ্যে একটি ছোট্ট অনুচ্ছেদ লেখো। ইউজ দ্য ফলোয়িং হিন্টস। নিচের ইঙ্গিতগুলি ব্যবহার করো। হিন্টসগুলো দেখে নাও। নেম অফ দ্য সিজন, ঋতুর নাম। ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্রুটস, অর্থাৎ ফুল ও ফল। ভেজিটেবলস, সবজি। ফেস্টিভ্যালস, উৎসব। হোয়াই ইউ এনজয় ইট, কেন তুমি এটাকে উপভোগ করো। ঠিক আছে, তাহলে এই হিন্টসগুলোকে সামনে রেখে বা মাথায় রেখে তোমরা তোমাদের প্রিয় ঋতু সম্পর্কে একটি ছোট্ট প্যারাগ্রাফ লেখার চেষ্টা করবে। আমি এখানে একটি মডেল হিসেবে তোমাদের জন্য লিখে দিচ্ছি। ঠিক আছে, তাহলে উপরে হেডিং দাও মাই ফেভারিট সিজন। ঠিক আছে, এবার দেখো, দেয়ার আর মেনলি 5 সিজনস ইন বেঙ্গল। বাংলায় মূলত 5টি ঋতু আছে। দে আর সামার, রেনি সিজন, অটাম, উইন্টার অ্যান্ড স্প্রিং। সেগুলি হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত এবং বসন্ত। মাই ফেভারিট সিজন ইজ উইন্টার। আমার প্রিয় ঋতু হচ্ছে শীতকাল। ইট ইজ দ্য সিজন অফ কালারফুল ফ্লাওয়ার্স অ্যান্ড জুসি ফ্রুটস। অর্থাৎ এটা হলো বর্ণময় ফুল বা বিচিত্র ধরনের ফুল আর রসালো ফলের ঋতু। উই অলসো গেট প্লেন্টি অফ ডিফারেন্ট ভেজিটেবলস। আমরা এই সময় প্রচুর ধরনের সবজিও পাই। ইট ইজ দ্য সিজন অফ ফেস্টিভ্যালস, ফেয়ার্স। এটি উৎসব আর মেলার ঋতু। উইন্টার ইজ অলসো দ্য সিজন অফ হারভেস্টিং ক্রপস। অর্থাৎ শীত হল ফসল সংগ্রহেরও ঋতু। উই গো আউট ফর পিকনিক অ্যান্ড ট্যুর। আমরা এই সময় বনভোজন এবং ভ্রমণে বের হই। দো ইট ইজ দ্য ওয়ার্স্ট সিজন ফর দ্য পুয়ার। যদিও এটা গরিব মানুষের জন্য সবথেকে বাজে একটি ঋতু। বাট বিকজ অফ ইটস মেজর পজিটিভ সাইডস আই লাইক দ্য সিজন মোস্ট। কিন্তু এই ঋতুটির অধিকাংশ ইতিবাচক দিকগুলির কথা মাথায় রেখে বা ইতিবাচক দিকগুলির জন্য আমি এই ঋতুটিকে সবথেকে বেশি পছন্দ করি। স্টুডেন্টস, this video will be a help to answer the activities. Thank you. Thanks for watching.